হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা একটা গ্রামে ঘুরতে আসছি। গ্রামটা অত্যন্ত প্রত্যন্ত একটি অঞ্চল এবং এই গ্রামটা একদম দেখো যে আমার পেছনে মানুষজন ক্ষেতের জ্বালা নিয়ে যাচ্ছে এবং যেটা দিয়ে ধান চাষ করা হয়। এবং আমার ডান পাশে দেখো অনেকগুলো খেজুর গাছ রয়েছে। তোমরা কি দেখতে পাচ্ছ খেজুর গাছগুলা? দেখো অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট। অ্যান্ড আমার পেছনে একটা বড় খাল রয়েছে যেটা দেখতে অনেক চমৎকার। ওকে, তোমাদেরকে যদি আরও দেখাই। ওকে, তোমাদেরকে যদি ওদিকে দেখাই, সুন্দর একটি গ্রাম সব মিলিয়ে। ওকে, এই পাশটা একটু দেখো। ওকে, এখন তোমাদেরকে দেখাবো এখানে অনেকগুলো খেজুর গাছ রয়েছে। খেজুর গাছগুলো থেকে মানুষ খেজুর সংগ্রহ করে, খেজুরের রস সংগ্রহ করে। তোমাদেরকে খেজুরের কীভাবে খেজুরের রস সংগ্রহ করে এবং হচ্ছে খেজুর গাছগুলো দেখাই তোমাদেরকে, দেখতে অনেক চমৎকার। আমার সাথে আছে বিপ্লব। সে হাই বিপ্লব, হাই। ওকে, চলো তোমাদেরকে খেজুর গাছ দেখাই। বন্ধুরা দেখো, এখানে দুটো খেজুর গাছ দেখা যাচ্ছে, আর অনেকগুলো খেজুর গাছ আছে। আমি তোমাদেরকে দুটো দেখাই। দুটো খেজুর গাছ আছে এবং এখানে আরেকবার কাটবে মেবি। এই তো কই শোনো, আরেকটা খেজুর গাছ।